गुड मॉर्निंग, वेलकम बैक टू माय चैनल तनुश्री। सारा दिन ब्लॉग चैनल तुम्हारे सबा के स्वागत जाना। आशा करी तुम्हारा सभी भलो आज सुस्थ आओ भलो आची। तो एन बजे सकाल 7:30। तो हमार स्नान पुजो करा बासी क्या करा सब ही गए। तो एन चाची तो चा खाव और आज के तो तत्व सजानों कथा। तो हमार मेजो जा तो सेजो जा बुबू मानसी सबाई मिले तत्व सजा। तो एख के उठे नहीं क्यों ना आज के मंगल आज के बुधवार। तो मंगलवार रसर बाँच छो तो अनेक रात पर्यंत सबा रास ठाकुर देखे। तो से उठे नहीं क्योंकि उठे गे क्योंकि बोल तो जार माथार ऊपर चाप जार काज तार घूम है ना घूम आसे ना। तो से उठते उठते हब तो उठे तो काजकर्म तो सारा शुरू कर नहीं। तो चलो संगे थको सबटाई तुम्हारे साथ शेयर करब। तो कल के ठाकुर देखे रात आढ़ाईटे बाड़ी एस कि बोल तो हमारे एखे सन्धे 6 के प्रसेसिंग शुरू है और शेष है पक्का भोर 3 समय। तो शेष पर्त तो 3 पर्त साढ़े 3 पर्त तो साढ़े 3 पर्त थी तो आढ़ाईटे समय चले और सोना तो 10 समय चले खावा दावा शुए पड़े दिए आज के तत्वगुलो सब सजिए निची। तो मेजे जाओ एस तो सबा मिले एक संगे बसे तत्वगुलो सजा। तो ये देखो तत्व देखिए कि जिनिस जाए तो आपात तो मोटामुटी एगुलो एखाने बार करेछि। तो आरो जिनिस आछे तो एगुलो सजानो होक तो तारपरे आबार किछु जिनिस सेगुलो सजा आबार माने ट्रेते सजानो होबे। तो बुझतेई पाच्छो सोनाई जेहेतु बाड़ीर बड़ो तो बाड़ीर बड़ो मेये बोले सबारई खूब एक्साइटेड सबारई खूब माने सबाई खूब आनंदित। तो एदिके आमार देवर दाड़िये रयेछे आर पाशेर बाड़ीर देवरो चले एसेछे दाड़िये रयेछे। तो आमार पाशेर बाड़ीर देवरो माने सबकिछुते खूब आनंद माने सब समय खाटे एसे जाबे जिज्ञेस करबे एटा आमार पाशेर बाड़ीर देवर मधुदा तोमादेरके एर आगेओ देखिएछि। तो एई तो दादाई माने मधुदाई आलमारी ड्रेसिंग आयना सोनाईके गिफ्ट करेछे तो खूब भालोबासे। तो सोनाईके छोटो थेके मानुष करेछिलो तो तो ए देखो माने जा किछु होबे आर कि मधुदा चले आसे आमादेर पाशेर बाड़ी जेहेतु। तो तारपरे देखो ए देखो किछु किछु शाड़ी तोमादेर साथे सब शेयर करछि जेटुकुई होच्छे। तो आमार मेजो जा खूब भालो माने सबकिछु काजकर्म करते पारे तो शुरू करे दियेछे। आर एदिके आमार सेजो जाएर भाइयेर बउ रयेछे तो ओ हेल्प करबे बोले चले एसेछे आबार आमार सेजो जाओ हेल्प करबे सबाई सहाय्य करबे। एइ सेजो जाओ चले एसेछे माने सबाई काजकर्म सेरे टेरे निये सब चले एसेछे। तो बेला 10 बाजे तो बेला 10 थेके सजाते बसेछिलो आर एदिके बुबु देखो तोয়ালেটাকে পুতুল বানাচ্ছে। তো বেলা 10টা থেকে সাজাতে বসেছিল তো শেষ হয়েছে রাত 11টায়। তো আর অনেক কিছু ছিল তো যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কো। তো তারপরে রাত পর্যন্ত বসে কসমেটিক্স এর ট্রে এই সব সাজানো হয়েছিল তো সেগুলো কিছু কিছু শেয়ার করেছি। আর কি বল তো মানে রাজ গিয়েছে তার আগের দিনই তো শরীরে এতটায় ক্লান্ত। তো তারপরে চলো কি রান্না করেছি ডিমের কারি পেঁপে দিয়ে মুগের ডাল আর ভাত এখানে রয়েছে তোমার পালং শাক করেছি তো শাকটা খেতে খুব সুন্দর হয়েছিল আর ভাত রয়েছে। তো খাওয়া দাওয়াটা এক ফাঁকে করে নি তো সোনাইকে আমি খাইয়ে দেব। তো খাওয়া দাওয়া করার পরে আবার আমরা সব আবার বসেছিলাম তত্ত্ব সাজাতে। তো এদিকে সেজো যা এদিকে ও সেজো যাও শুরু করেছে আর বুবু একটা শাড়িতে খুব সুন্দর ময়ূর করেছে। তো বুবু অনেক কিছুই করতে পারে শাড়ি জামা কাপড় দিয়ে কিন্তু ওর সময় ছিল না ও টিউশন পড়তে চলে গিয়েছিল। তো যতটুকু সময় পেয়েছে তো ততটুকুর মধ্যেই অনেক হেল্প করেছে। তো দেখো সব বাইন মানে তত্ত্বগুলো বেঁধে বারান্দার মধ্যে তুলে রেখেছি সরিয়ে সরিয়ে রাখা হচ্ছে একটা করে সাজানো হচ্ছে মানে মানে রেডি হচ্ছে আর সরিয়ে সরিয়ে রাখা হচ্ছে। তো তারপরে সন্ধেবেলায় সবাই মিলে বসে সব স্টিকার দিয়ে দিয়ে সব নাম টাম লিখে না হয়েছিল। আর এদিকে দেখো কসমেটিক্সের ট্রেটা সাজানো হচ্ছে তো বোথ সাইড টেপ দিয়ে মানে আঠা দিয়ে কসমেটিক্সগুলোকে বসিয়ে দেওয়া হচ্ছে নালে কি বলতো মানে ঠিক মতো আঠা হবে না। তো সেই জন্য এদিকে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে ওনারও খুব আনন্দ মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কে কী করছি না করছি। আর আমি মশামারের একটু ধূপ জেলে মশার একটু ধূপ জেলে দিচ্ছি তো মশার ধূপটা না জেলে দিলে মানে প্রচণ্ড পরিমাণে মশা আর তোর উঠোনে বসে ওরা কাজটা করতে পারছে না। আর দেখো খটের এগুলো আমি সবে দেখো ঘরে নিয়ে এসে সাজিয়ে রেখে দিয়েছি। তো তারপর কি বলতো কিছু টেরে টান পড়ে গিয়েছিল তো তারপর আমাকে একটু বাজার বেরোতে হলো। আর এখন তো রাসের মেলা চলছে তো চারিদিকে তো দোকান থাকবেই কেননা সদ্য তো কালকে রাস গিয়েছে। তো দেখো প্রচুর দোকানপাট রয়েছে। তো তারপরে বাড়িতে চলে আসলাম আর এদিকে দেখো চিপস টিপস সব নিয়ে এসেছি বিভিন্ন ধরনের চিপস নিয়ে এসেছি।
চানাচুর, মানে চকলেট অনেক কিছুই নিয়ে এসেছি, আর ট্রেনে নিয়ে আসলাম দুটো, তো এগুলো সাজানো হবে। আমার মেজো যা সবসময় বাপ বার করবে, আমি ক্লান্তিতে ঘুমেতে মরে যাচ্ছি আর নিজে 10টা পর্যন্ত ঘুমিয়ে তারপরে উঠলো। তো বাজার থেকে আসলাম, তো বাজার গিয়েছিলাম, তো বাজারে চিপস আবার চিপস নিলাম, অনেক রকম চিপস নিয়েছি। তারপরে ট্রেগুলো ট্রে দুটো টান পড়েছিল, তো দুটো ট্রে নিয়ে আসলাম। আর কি বলতো, কালকে মানে অনেক রাত পর্যন্ত জেগেছি, তো তো সকালে বেশিক্ষণ ঘুমায় নি, তো প্রচণ্ড ক্লান্তি আসছে আর ঘুম আসছে। আর আজকে তো তোমরা দেখলে টোটাল তত্ত্ব সবটাই সাজানো হয়ে গেছে, তো আর কিছুটা কাজ বাকি আছে, তো সেটা করে নিলেই তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে যাবে। তো তত্ত্বটা পুরো সাজানো কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে আবার শেয়ার করে দেবো। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাথে দেখাবো একটা নতুন ভিডিওতে, একটা নতুন ব্লগে।